শ্রী লক্ষ্মী দেবীর বরণ। তুমি মাতা লক্ষ্মী দেবী কমল বরণী, কমললতিকা কৃপা কর নারায়ণী। সাজায় রেখেছি মা গো ধান্য গুয়া পান, আসিয়া হওয়া মা গো ঘটে তো দৃষ্টান। গৃহ মধ্যে ধূপ ধুনা আর ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খপাদ্যে বরণ করি তোমা ঘরে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস কর মাতা আমার সবে জনে। জগৎ শেঠের উপাখ্যান। যদু শেঠ নাম ধরে দিল্লিতে নিবাস, পত্নী যার পদ্মাবতী নামেতে প্রকাশ। জগৎ শেঠ তার পুত্র হয় বিদ্যাবস্ত, দিল্লির সব তাকে ডাকে নিজে যে একান্ত। অশেষ স্বাস্থ্যবিদ সে দিল্লির যে মাঝে, স্বাস্থ্য লাভ করি শিশু সবার সমাজে। হেরিয়া বাদশা তাহে তুষ্ট হন অতি, তুমি পরমম প্রতি। শুনি শিশু কহে তবে বাদশা গোচরে, জিজ্ঞাসা করিয়া আগে আসি জননীরে। বাদশা কাছে তবে লইয়া বিদায়, জননীর কাছে গিয়া সব কথা কয়। শুনিয়া সে পদ্মাবতী চতুর রমণী, সভ্য পাশে বদ্ধ করি কহি যে বাণী। কোজাগুড়ি পূর্ণিমাতে রাজ্যের ভিতরে, কেহ না জ্বালিবে বাতি তা সবার ঘরে। জননীর বাক্য শুনি জগৎ চলিল, মাতৃ আজ্ঞা বাদশাহ গোচর করিল। এত এক বচন শুনি দূতেরে কহিল, রাজ আজ্ঞা পেয়ে দূত ঢেড়া পিটাইল। কোজাগুড়ি পূর্ণিমায় রাজ্যবাসীগণ, কেহ নাহি জালে বাতি অন্ধকারে রণ। এখন এতে পদ্মাবতী জগতের মাতা, লক্ষ্মীর পদেত হয়ে ভক্তি অনুব্রত। জ্বালিল ঘৃতের বাতি লক্ষ্মীর ভবনে, গলে বস্ত দিয়া থাকে বসিয়া আপনে। ক্ষীরত নন্দিনী লক্ষ্মী ভক্তি বড় দয়া, আইলেন দিল্লিপুরে দিতে পদচ্ছায়া। ভ্রমিলেন বহু ঘরে করি পর্যটন, অন্ধকার দেখি সব দুঃখী হয় মন। দেখিলেন সিন্ধু সুতা আপন নয়নে, জ্বলিতেছে ঘৃতবাতি শেঠের ভবনে। তথা গিয়া লক্ষ্মী কয় পদ্মাবতী প্রতি, আজিকে তোমার গিয়ে করিব বসতি। পদ্মা বলে যদি মোরে দিলে দর্শন, সত্য এক আছে মোর, শর্ত এক আছে মোর করহ পালন। লক্ষ্মীকরণ কি বা তব বনের বাসনা, কহ যে আমার কাছে কহি তা মানা। যাবৎ যা যাবৎ না ফিরি আমি গঙ্গা স্নান করি, তাবৎ রহমা লক্ষ্মী তম গৃহ করি মম গৃহ করি। এত বলে পদ্মাবতী গঙ্গায় চলিল। গঙ্গায় গিয়া পদ্মাবতী আমি গঙ্গা স্নান করি, তাবৎ রহমা লক্ষ্মী মম গৃহ করি। এত বলি পদ্মাবতী গঙ্গায় চলিল। গঙ্গা গিয়া সে পদ্মা পরান্তে যিব। সত্যবদ্ধ লক্ষ্মী মাতা জগৎ গিয়ে রয়, শেঠ গৃহ ছাড়ি কবু যাইতে না পায়। জগৎ শেঠের তুল্য কৃপা ভাগ্যবান, যার গিয়ে সদা লক্ষ্মী হয় অধিষ্ঠান। কোজাগরী পূর্ণিমায় পূজন যে করে, দেহ পরিহারি যায় বৈকুণ্ঠ রদনে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।